হ্যাঁ এভরিবডি। তো আজকে আমরা মেইনলি জিপিএস ডেভোনের সার্ভিস সেন্টারে আসছি, মহাখালী যেটা আছে। তো মেইনলি আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা মতিউলের 7100-এর যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা আমরা ব্যবহার করবো অ্যান্ড দেখবো এটা পারফরমেন্স কতটুকু আপগ্রেড করা যায়। তো লেটস সি কী করা যায়। অ্যান্ড আমি মেনলি এটা কিনেছি আইগনিট থেকে, এটা দুইটা মতিউলের 7100-এর এই 10w-40 এটা নিচ্ছি আমি। তো মেনলি ওখান থেকে নেওয়ার উদ্দেশ্য এটাই যে ট্রাস্টেড শপ। অ্যান্ড দেন এখানে আমার বাইকের সার্ভিস করা শুরু হয়ে গেছে অলরেডি। ইঞ্জিন অয়েল দেখা যায় কতক্ষণ লাগে, অ্যান্ড এখানে আমার ইঞ্জিন অয়েলগুলো। And more important thing is about this Matthew, when you buy about it, you should be need to sure about it, is it real or not. অ্যান্ড দেন এখানে অনেকগুলো টোটাল 6 থেকে 7টা ব্যাগ সার্ভিস করার জন্য আসছে। অ্যান্ড এখান থেকে সব থেকে নতুন আমারটাই, আলহামদুলিল্লাহ বলো এটাই যে আমি মেইনলি বাইক চালাতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পারি। অ্যান্ড এখানে আমার মতিউলের 10w-40 ইউজ করা শুরু হয়ে গেছে অলরেডি। টোটাল 1200 ml দিতে হবে অ্যান্ড ডান 1200 ml দেওয়া। এখন আমার বাইকের সার্ভিস করাও শেষ। অ্যান্ড আমি ক্লাচ প্লেট না, ক্লাচটা একটু হার্ড ছিল, সেটাকে আমি একটু নরম করে নিলাম সার্ভিস করানোর মাধ্যমে। তো ওভারঅল দিক থেকে সব কিছুই পারফেক্ট। অ্যান্ড দেন এখন আমার বাইকটা নিয়ে ওরা টেস্ট ড্রাইভ দিবে।